हाई गाइज वेलकम बैक माई चैनल। আপনারা আজকের এই ভিডিওটা যারা দেখছেন তারা কি একজন ক্রিয়েটার মানে আমার মতো ইউটিউব ভিডিও ক্রিয়েট করেন, ভিডিও এডিট করেন নিজের মোবাইল দিয়ে, বা আপনারা কি ডিফারেন্ট টাইপ অফ ইউটিউবারের ভিডিওস এডিট করেন, বা আপনারা স্ট্যাটাস ভিডিও এডিট করেন, তো ডিফারেন্ট টাইপ অফ ভিডিওস এডিট করেন বা আপনারা ভিডিও বানান, তো সেক্ষেত্রে আপনাদের ডিফারেন্ট টাইপ অফ সাউন্ড এফেক্ট আপনাদের প্রয়োজন হয়ে থাকে। তো আমারও বেসিক্যালি প্রয়োজন হয়ে থাকে। আপনারা শুনতে পাচ্ছেন পাশের যে লেটারটা ঢুকলো এর একটা সাউন্ড ইফেক্ট আসলো। তো এই ধরনের আপনারা সাউন্ড ইফেক্ট জাস্ট আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তো আপনাদের সেই একটা সাউন্ড নয়, দুটো সাউন্ড নয়, অনেকগুলো সাউন্ড ইফেক্ট আপনাদের জাস্ট শুনিয়ে দিচ্ছি। তো আপনারা ইজিলি এই ভিডিও থেকে নিতে পারেন। তো কী করে নেবেন সেটা আমি একেবারে শেষে দেখাচ্ছি, তার আগে আপনারা জাস্ট সাউন্ড ইফেক্টগুলো শুনে নিন। Game over. A few moments later. তাহলে আপনারা শুনলেন সমস্ত সাউন্ড ইফেক্টগুলো। তো এই ধরনের সাউন্ড ইফেক্ট আপনারা যদি আপনার ভিডিওতে ইউজ করতে পারেন তাহলে খুবই ভালো হয়, তাই না? তো আপনারা ডাইরেক্ট ইউটিউব ভিডিও, এই যে ভিডিওটা আছে এটা ডাউনলোড করে নিতে পারেন। তো আপনাদের একটা কথা দিচ্ছি আমি, যে আপনারা যদি এই ভিডিওটা নেন তাহলে আপনাদের কিন্তু কোনো রকম কপিরাইট আসবে না। মানে কপিরাইট দেবে কে? ভাই আপনার ভাই দেবে। তো আপনার ভাই তো কপিরাইট দেবেই না, মানে আপনার ভাই তো আপনাদের জন্যই ভিডিওটা বানিয়েছে, তাই না? তো আপনারা এই ধরনের সাউন্ড ইফেক্ট ইউজ করতে পারেন। আমিও যখন প্রথম ইউটিউবে কাজ করা শুরু করি আমারও বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট লাগতো। তো আমিও বড় বড় ক্রিয়েটারদের কাছ থেকে এই ধরনের সাউন্ড ইফেক্টগুলো নিয়েছি, বাট তারাও কিন্তু কোনো রকম কপিরাইট দেয়নি। কপিরাইট কিন্তু ওরকমভাবে দেয় না। সচরাচর একটা ক্রিয়েটারের নামে যখন বদনাম করা হয় বা এরকম ধরনের কিছু, তখনই কপিরাইট দেয়, আর আদারওয়াইজ আপনাদের কোনো রকম ক্রিয়েটার কপিরাইট দেয় না। তো প্রত্যেকটা বড় ক্রিয়েটার কিন্তু আমাদের মতো এই টাইমটা থেকে পার করেই এসছে, তো তারা জানে এই কষ্টটা, ঠিক আছে, কপিরাইটের ব্যাপারটা। তো আপনারা কি করে ডাউনলোড করবেন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সবার ফার্স্টে আপনারা এই ভিডিওটা ডাউনলোড করে নিতে পারেন। কি করে ডাউনলোড করবেন আপনাদের সরাসরি বলতে পারবো না, এটা ইউটিউব পলিসির বাইরে আছে। তো আপনারা চাইলে এই ভিডিওটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা না ডাউনলোড করতে পারলে স্ক্রিন রেকর্ডার দিয়ে ভিডিওটার সম্পূর্ণ সাউন্ডটা নিয়ে নেবেন, যেটুকু সাউন্ডের পার্ট আছে ওইটুকু নিয়ে নেবেন। নেওয়ার পর আমি পাশে মোবাইলটা ওপেন করে দেখাচ্ছি। তো আপনারা সবার ফার্স্টে আপনার মোবাইলটা ওপেন করে নেবেন। মোবাইলটা ওপেন করার পর এখান থেকে আপনারা ফাইলে চলে যাবেন। যে ভিডিওটা আপনারা স্ক্রিন রেকর্ডার দিয়ে তুললেন বা ডাইরেক্ট ডাউনলোড করলেন, তো সেই ভিডিওটা আপনারা ফাইল থেকে ওপেন করতে হবে। তো ফাইলে আমি চলে যাচ্ছি। তো ফাইলে যাওয়ার পর এখানে ভিডিওস আছে, ভিডিওসের ওপর ক্লিক করব। তো এখানে ভিডিওসের ওপর ক্লিক করে যে ভিডিওটা নিয়েছি সেই ভিডিওটা এখান থেকে নিয়ে নিলাম।
নেওয়ার পর আপনারা এটাকে স্টপ করে ওপরে 3টে ডট দেখতে পাবেন, 3টে ডটের ওপর ক্লিক করবেন। এখানে ওপেন উইথ আছে, তো ওপেন উইথের ওপর আপনারা ক্লিক করে দেবেন। করার পর এখানে আপনাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, ল্যাক্সিস অডিও এডিটার। তো ল্যাক্সিস অডিও এডিটারের ওটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের পেজ চলে আসবে। তো এখানে আপনারা পুরো সাউন্ডটা পেয়ে যাবেন, শুধু এখানে সাউন্ড পাবেন, কোনো রকম ভিডিও পাবেন না। তো আপনাদের ল্যাক্সিস অডিও এডিটার অ্যাপ্লিকেশনটা আগে ডাউনলোড করতে হবে। করার পর আপনারা এখান থেকে এই ধরনের মানে সমস্তটা পেয়ে যাবেন আপনার অডিওটা। তারপর এখান থেকে ডাইরেক্ট আপনারা যদি সম্পূর্ণটা ডাউনলোড করতে চান, তাও এখানে সেভের ওপর ক্লিক করে এখানে আপনার ফাইল নেমটা চেঞ্জ করে নিতে পারেন। বা আপনারা যদি এখান থেকে পার্ট কেটে কেটে নিতে চান, তাহলে দেখুন এই যে দুই পাশে দুটো ডান্ডি আছে, ডান্ডি দুটোকে আপনাদের একটা জায়গায় মানে স্টেবল করতে হবে। যেটুকু পোর্শন আপনারা কাট করতে চাইছেন সেটুকু আপনারা করবেন, আর বাদবাকি যেটুকু পোর্শন রেখে দিতে চাইছেন সেটুকু রেখে দেবেন। তো এইভাবে আপনারা দেখুন এখানে বাঁ পাশে 3টে ডটের উপরে ক্লিক করে এখানে কাট করে নিলাম। তো কাট করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের পোর্শনটা কাট হয়ে গেল। তারপর এখানে আপনারা ইজিলি সেভ করে নিতে পারেন WAV ফাইলে। তো এইভাবে আপনারা ইজিলি আপনার ভিডিওর জন্য সাউন্ড নিয়ে নিতে পারেন। অ্যান্ড আপনারা কিন্তু ডিফারেন্ট টাইপ সাউন্ড নিতে পারেন, মানে অল্প অল্প করে কেটে কেটে সেভ করে আপনারা সেটা আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। এইভাবে কিন্তু আমিও ইউজ করি, আমার কোনো রকম প্রবলেম হয় না। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে যাবেন, আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনার ভাইকে সাপোর্ট করে যাবেন। তো দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।